শ্রীকৃষ্ণ ব্যাস ও নারদের নানা উপদেশে যুধিষ্ঠিরাদির হস্তিনায় গমন। বলেন বৈশম্পায়ন, শুনহ রাজন, যুধিষ্ঠিরে তখন কহেন নারায়ণ, অঙ্গীকার তথাপি না করেন রাজন, পুনশ্চ কহেন কৃষ্ণ মধুর বচন। শুনো ওহে ধর্মরাজ, ক্ষমা দেহ মনে, হস্তিনা নগরে চলো আমার বচনে। পৃথিবী পালহ রাজা সিংহাসনে বসি, ধর্মের নন্দন তুমি হবে রাজ্যবাসী। যে দুঃখ পাইলে তুমি বেড়াইয়া বনে, সে সকল কথা কেন নাহি করো মনে। রজস্বলা দ্রৌপদীর কেশেতে ধরিল, সভা মধ্যে দুঃশাসন ঝটিতে আনিল। দ্রৌপদীরে উরু দেখাইল দুর্যোধন, তাহা সব পাশরিলে ধর্মের নন্দন। তথাপি এতকো ভয় বুঝিতে না পারি, বিলম্ব না করো চলো হস্তিনা নগরী। এত যদি কহিলেন দৈবকী নন্দন, দিলেন পাণ্ডব জ্যেষ্ঠ উত্তর বচন। দুর্যোধন পাইল আপন কর্মফল, আমাকে উচিত নহে ভক্ত বৎসল। রাজ্য ভোগ কখনো নাহিকো মম মনে, নিরবধি পরে মনে ভাই দুর্যোধনে। যুক্তি নহে সে সকল বচন শুনিতে, ভীমার্জুন লয়ে তুমি যাহ হস্তিনাতে। গোবিন্দ বলেন, শুনো পাণ্ডুর নন্দন, পুনঃ পুনঃ মম বাক্য না করো লঙ্ঘন। তোমাকে না শোভে হেন দিতে অনুমতি, তুমি রাজা হইলে আমি পাইব পীড়িতি। এমত কৃষ্ণের লীলা কেহ নাহি জানে, অনুমতি দেন ধর্ম কৃষ্ণের বচনে। হস্তিনা যাইব চলো দেব গদাধর, শুনি আনন্দিত হলো বীর বৃকোদর। যুধিষ্ঠির রাজা হইবেন হস্তিনার, শুনি আনন্দিত হয় মাদ্রীর কুমার। অর্জুন প্রফুল্ল হন ধর্মের বচনে, তরা করিলেন সবে হস্তিনা গমনে। হেন কালে ধৃতরাষ্ট্র করেন ক্রন্দন, কোথায় ছাড়িয়া যায় পুত্র দুর্যোধন। দুঃশাসন দুর্মুখ প্রভৃতি যত জন, সরিয়া আমাকে লহ শুনো বাছা ধন। দেশেতে দেখিব গিয়া আমি কার মুখ, পাণ্ডব নিলেক রাজ্য ধন জন সুখ। সকরুণে হেন কথা কহিল রাজন, শুনি যুধিষ্ঠির হইলেন অচেতন। পড়িল ভূমিতে ধর্ম হইয়া মূর্ছিত, কৃষ্ণার্জুন সহদেব দেখি হইল ভীত। তুলিয়া রাজাকে বসাইলেন শ্রীহরি, বসিয়া কহেন রাজা কৃতাঞ্জলি করি। কি আর প্রবোধ দেহ ওহে দেব হরি, জ্যেষ্ঠ তাত শোক আর সহিতে না পারি। কেমনে এসব কথা শুনিব শ্রবণে, শুনো কৃষ্ণ কার্য নাহি মম রাজ্য ধনে। দ্রৌপদী মরিবে পঞ্চপুত্র বিবর্জিতা, অভিমন্যু শোকে কান্দে বিরাট দুহিতা। করি প্রাণ ত্যাগ প্রায়শ্চিত্ত যে ইহার, আর কিছু নাহি বলো দৈবকী কুমার। ধৃতরাষ্ট্র বিরাটাদি ধ্রুপদ রাজন, রাজ্য হেতু নাশিলাম শুনো নারায়ণ। পৃথিবীতে আছিল যতেক নরপতি, মম হেতু সবাকার হইল দুর্গতি। কেন পাপ আশা আমি বাড়াইনি মনে, নাশ হইল কুরুকুল আমার কারণে। রাজ্য লুব্ধ হয়ে আমি হইনি দুরন্ত, ভীষ্ম হেন পিতামহ করিলাম অন্ত। অর্জুনের বাণে পিতামহ ম্রিয়মান, শিখণ্ডী সম্মুখে গিয়া কইল অপমান। রথ হইতে যখন পড়িল ভীষ্মবীর, আকাশ হইতে যেন খসিল মিহির। পুষিয়া পালিয়া মোরে শিখাইল নিত, হেন পিতামহে মারি না হয় উচিত। কহিতে অধিক দুঃখ উঠে নারায়ণ, রাজ্যে কার্য নাহি মম পুনঃ যাব বন। তবে ব্যাস প্রবোধ দিলেন নরবরে, শুনো ধর্ম শোক কেন ভাবহ অন্তরে। আমি যাহা কহি তাহা শুনো মন করি, গত জীবে শোক কইলে বাড়ে যত বৈরী। যথায় সংযোগ তথা বিয়োগ অবশ্য, সলিলের বিম্ব যেন সংসার রহস্য। জন্মিলে মরণ যেন অবশ্যই লোক, জন্ম মৃত্যু দেহ ধরি না করি শোক। এসব ঈশ্বর লীলা শুনো নরপতি, সেই সে বুঝিতে পারে কৃষ্ণে যার মতি। ইহাতে বিবাদ কেন শুনহ রাজন,
পুনঃ পুনঃ আপনি কহেন নারায়ণ। এত বলি কহিলেন বহু ইতিহাস, যুধিষ্ঠিরে প্রবোধ দিলেন মুনি ব্যাস। সংসার প্রসঙ্গে সেই কথা মুনিগণে, সনকের জিজ্ঞাসা করিল তপবনে। শুনিল মুনিরা যাহা সনকের স্থানে, সে কথা কহেন ব্যাস ধর্মের নন্দনে। অনিত্য শরীর ভাই শুনো সর্বজন, নানা মত ব্যাধি হেতু প্রাণীর নিধন। বিধাতা লিখিল যারে যেমন প্রকারে, খণ্ডন না হয় সেই জনমিলে মরে। আপনার কর্ম হেতু মরয়ে আপনি, চিরজীবী কেহ নহে শুনো নৃপমণি। প্রথম বয়সে কেহ কেহ মধ্যকালে, শেষকালে মরে কেহ বার্ধক্য হইলে। বড় ছোট নাহি জানি মরে সর্বজন, কর্ম অনুরূপ জানো পাণ্ডুর নন্দন। অস্ত্রাঘাতে মরে কেহ জলেতে ডুবিয়া, অস্ত্রাঘাতী হয় কেহ গরল খাইয়া। সর্পাঘাতে মরে কেহ মরে সান্নিপাতে, শার্দুল ভক্ষণে কেহ মাতঙ্গ হইতে। যাহার যে মত কর্ম তার সেই গতি, হেতু মাত্র মৃত্যু হয় শুনো নরপতি। মহাধনবান রাজা নানা ভোগ করে, শুনো যুধিষ্ঠির সেই কাল পেলে মরে। ভিক্ষা মাগি যেই জন খায় নীতি নীতি, কাল প্রাপ্তে সেও মরে শুনো নরপতি। নানা শাস্ত্র বিচারিয়া করো এ বিচার, ভোগ হইলে অন্তে মৃত্যু হয় যে তাহার। অতি দুঃখী মরে চিরজীবী কেহ নয়, শুনো যুধিষ্ঠির এই সর্বশাস্ত্রে কয়। এসব ঈশ্বর আজ্ঞা, কালে মরে প্রাণী, তুমি জ্ঞানবান কত বুঝাইব আমি। নিত্য শত স্বর্ণ কেহ দিজে দেয় দান, কালে তার মৃত্যু হয় না হয় এরান। কোন কোন জন নিত্য নিত্য পাপ করে, শুনো নরপতি সেও কাল পেলে মরে। কিন্তু ধর্ম পথে প্রাণী করিবে যতন, কদাচিৎ পাপ পথে নাহি দিবে মন। ধর্ম কর্ম আচরিতে বেদের বিধান, এসব ঈশ্বর লীলা শুনো সাবধান। আশার কৌতুক দেখো সকল সংসার, কালেতে হরিবে সব ধর্মের কুমার। শীত গ্রীষ্ম বর্ষা যথা হয় পরিবর্ত, সেই মতো সুখ দুঃখ কালের বিবর্ত। শুনো যুধিষ্ঠির কেহ কারে নাহি মানে, অগাধ সলিলে মৎস্য থাকো এ বন্ধনে। বনে চরে মৃগ কারে না করে হিংসন, দেখো হো ঈশ্বর লীলা তাহার মরণ। ঔষধে না করে ত্রাণ জানাই তোমারে, কর্মক্ষয় হইলে প্রাণী অকস্মাৎ মরে। ছাওয়াল অকর্মা থাকে বাক্য না সরে, ভোগ না সমাপ্তি হইতে কেন সেই মরে। ইথে কি তোমার শোক কেন করো বৃথা, মনে বিচারিয়া দেখো তব পিতা কোথা। কোথা সে মানধাতা পৃথ্বী দিলেক দ্বিজেরে, যজাতি নহুষ কোথা শিবী নরবরে। হরিশ্চন্দ্র রূপকাঙ্গদ ধর্মশীল দাতা, কালেতে মরিল তাহা বলো আছে কোথা। দুইখানি কাষ্ঠ স্রোতে একত্র মিলন, পুনশ্চ বিচ্ছেদ হয় কে কোথায় রয়। সেই মতো জানিবা বান্ধব সমাগম, জ্ঞানবান লোকে তাহা না করো এ ভ্রম। নারীগণ গীতবাদ্য করে অনুক্ষণ, লজ্জাহীন হয়ে শেষে করো এ ক্রন্দন। পিতৃমাতৃ দেখো হো যতেকো পরিবার, মনে বিচারিয়া দেখো কেহ নহে কার। কত জন্ম মরণ নির্ণয় নাহি জানি, জননী রমণী হয় রমণী জননী। পুত্র হয়ে পিতা হয় পিতা হয় পুত্র, অদ্ভুত ঈশ্বর লীলা কর্ম মাত্র সূত্র। পথিক সহিত যেন পরিচয় পথে, সেই মতো দিন কত থাকে একসাথে। তাহাতে বিচ্ছেদ হয় নিজ কর্মগুণে, শোক তেজ যুধিষ্ঠির কিবা ভাব মনে। কালে আসে কালে যায় কেহ নাহি দেখে, কোথা হতে আসে প্রাণী কোথা গিয়া থাকে। ক্ষণিক সংযোগ হয় সদা বিভিন্নতা, শুনো যুধিষ্ঠির তুমি শোক করো বৃথা। কোথা আছিলাম পূর্বে কোথা চলি যাব, কে বুঝে ঈশ্বর লীলা কাহাকে কহিব। কুম্ভকার চক্র যেন দিবানিশি ভ্রমে,
সেই মতো জানিহ বান্ধব সমাগমে, ভাস্করের গতায়াতে দিন হয় ক্ষয়, সংসার কর্মেতে থেকে চৈতন্য হারায়, জন্ম জরা মরণ দেখিতে সদা হয়, তথাপি লোকের মনে নাহি হয় ভয়। যখন জন্ম এলো এই তো সংসারে, তখন আইসে প্রাণী যম অধিকারে, রসিক জনাতে যেন সেবে মহারস, জরা জীর্ণ সুখে থাকে নহে মৃত্যু বশ, ধ্যানে নিরবধি থাকে তপস্বীর সনে, শুনো যুধিষ্ঠির তারে হরে লয় জমে, আপনার শরীর রাখিতে নাহি পারি, কি লাগিয়া পর লাগি শোক করে মরি, এত সব তত্ত্ব কথা সনক কহিল, অস্ত্র নামে ব্রাহ্মণের সন্দেহ ভাঙিল, শোক ত্যাজ যুধিষ্ঠির শুনো নরপতি, মহা সুখে ভুঞ্জ শশা গড়া বসুমতী, ব্যাসের বচন শুনি ধর্ম নৃপবর, মৌনেতে রহেন কিছু না দেন উত্তর, কৃষ্ণেরে কহেন তবে বীর ধনঞ্জয়, কত ক্লেশ পান রাজা কহিতে সংশয়, জ্ঞাতিবধ পাপে মগ্ন রাজা যুধিষ্ঠির, বিশেষ আকুল বড় ভীম মহাবীর, কেমনে পাইবে রাজ্য কহ ভগবান, বৃথা করিলাম তবে এতে কো সংগ্রাম, আপনি নিশ্চয় কহ রাজা যুধিষ্ঠিরে, তব রাজ্য পাই প্রভু জানাই তোমারে, দেশান্তরী হয়েছিনু রাজ্যের কারণে, সরিয়া সেসব কথা দুঃখ উঠে মনে, বিরাট নগরে বঞ্চিলাম বৎসরেক, হীন কর্ম করিলাম কহিব কতেক, হেন রাজ্য ত্যাজিতে চাহেন যুধিষ্ঠির, আপনি বুঝাও পুনঃ শুনো যদুবীর, রাজ্য হেতু জ্ঞাতিগণ হইল বিনাশ, যুধিষ্ঠিরে আপনি বুঝাও শ্রীনিবাস, বিক্রম করেছে যত শুনহ শ্রী হরি, বুঝাও ধর্মেরে তুমি মায়া দূর করি, সকল তোমার সাধ্য শুনো নারায়ণ, রাজ্য লাগি করিলাম যত পরাক্রম, রাজ্য করিবারে প্রভু বড় ইচ্ছা হয়, আপনি বিশেষ তাহা জানো মহাশয়, রাজ্য ধন নাহি চান ধর্ম নৃপমণি, আমাকে চাহিয়া নৃপে বুঝাও আপনি, অর্জুনের বাক্য শুনি উঠেন গোবিন্দ, নয়ন প্রসন্ন যেন বিকচারুবিন্দ, ভক্তি করি কাছে গিয়া বসেন আপনি, যুধিষ্ঠির হাতে ধরি কহেন তখনই, শোক ত্যাজ মহারাজ শান্ত করো মন, কেন নাহি শুনো রাজা ব্যাসের বচন, যে সব মরিল রণে জ্ঞাতি বন্ধুজন, শোক কইলে পাবে হেন না হয় রাজন, সেব্যমান উদ্বেগে কলহ কণ্ডু বাড়ে, শোকে মন দিলে রাজা লক্ষ্মী তারে ছাড়ে, আপনি নারদ পুনঃ সঞ্জয় কহিল, তবে তো সঞ্জয় রাজা শোক পাশরিল, হিত কথা কহিলেন ব্যাস মুনি বর, তাহাতে আপনি কেন না দেহ উত্তর, এতে কো কহেন যদি কমল লোচন, কিছু না কহেন তবে ধর্মের নন্দন, পুনঃ ব্যাস মুনি তারে বুঝান বিস্তর, মৌনভাবে রাজা তারে না দেন উত্তর, কহিলা নারদ মুনি নানা উপদেশ, না করিবা শোক রাজা কহিনু বিশেষ, জ্ঞাতিবধ বলি নাহি ভয় করচিতে, শোক নিবারিয়া রাজা চলো হস্তিনাতে, শ্রাদ্ধ শান্তি করো দুর্যোধন আদি করি, দূর করো মৃত্যু শোক হও দণ্ডধারী, ধর্ম কথা নিরবধি করহ শ্রবণ, তবে শোকহীন হবে শান্ত করো মন, গঙ্গা হইতে জাত ভীষ্ম শান্তনু তনয়, তার দর্শনে পাপ হইবে ক্ষয়, মহাবলবান ভীষ্ম শান্তনু নন্দন, তার দর্শনে পাপ হবে বিমোচন, শ্রবণ করিতে বেদ অভ্যাস করিল, ব্রহ্মার তনয় হইতে সুশিক্ষা পাইল, মার্কণ্ডেয় মুনি হইতে ধর্মের নন্দন, পরশুরাম হইতে পাইল অস্ত্রগণ, ত্রিভুবনে প্রতিষ্ঠিত তাহার সম্পদ, সাক্ষাৎ ব্রহ্মার যিনি ছিল সভাসদ, মহাধর্মশীল ভীষ্ম মহাতেজময়, তিনি সব ঘুচাবেন তোমার সংশয়, তার দর্শনে দূর হবে অমঙ্গল, শুনিলে জ্ঞানের কথা হইবে নির্মল,
শোক ত্যাজ মহারাজ, শান্ত করো মন, হস্তিনাতে করো গিয়া প্রজার পালন। অনাথ ব্রাহ্মণ সব চাহেন তোমাকে, তোমার কারণে নিত্য কাঁদে প্রজালোকে। অবশেষ যত আছে পৃথিবীর প্রতি, উপাসনা হেতু আছে শুনো নরপতি। এত শুনি যুধিষ্ঠির করেন সম্মতি, হস্তিনায় যাইতে দিলেন অনুমতি। ধৃতরাষ্ট্র অগ্রে করি পাণ্ডুর নন্দন, হস্তিনাপুরীতে শীঘ্র করেন গমন। দিব্য রথে চড়িলেন পাণ্ডবের পতি, তাহাতে সারথি হইল ভীম মহামতি। কৃষ্ণার্জুন রথেতে চলেন দুইজন, সহদেব নকুল রথেতে আরোহণ। ধৃতরাষ্ট্র নরপতি চাপিল বিমানে, সঞ্জয় যুযুৎসু আদি চলে সব জনে। কুন্তী ও গান্ধারী আদি নারীগণ যত, হস্তিনা গমনে সবে চাপিলেক রথ। শোকেতে গান্ধারী দেবী নেউটিয়া চায়, দুর্যোধন বলি দেবী কান্দে উভরায়। থাক কুরুক্ষেত্রে মম শতেক নন্দন, আমি অভাগিনী যাই আপন ভবন। দারুণ বিধাতা এত করিল আমাকে, কোথায় ত্যাজিয়া আমি যাই সে সবাকে। সাত্যকী চাপিল রথে হরষিত চিতে, কোলাহল করিয়া চলেন হস্তিনাতে। ভীম করে সিংহনাদ পেয়ে মনে প্রীত, তাহা দেখি গান্ধারীর হৃদয় দুঃখিত। শীঘ্র গতি দাঁড়ি গেল হস্তিনা নগরে, ধর্ম আগমন জানাইল সবাকারে। দ্রুত মুখে সংবাদ পাইল পাত্রগণ, সবে মেলি করে তবে নগর সাজন। চান্দোয়া চামর আনি টাঙ্গাইল পথে, প্রবাল মুকুতা দাম শোভে চারিভিতে। বান্ধিল তোরণ সব বড় উচ্চ করি, কদলী রোপণ করিলেক সারি সারি। পুষ্পমালা বনমালা নগরে নগরে, সুবর্ণের ঘট শোভে দুয়ারে দুয়ারে। রাজমার্গ সুসংস্কার করিল যতনে, সুবাসিত কইল পথ অগুরু চন্দনে। হস্তিনা নগরে যত আছো এ ব্রাহ্মণ, ধর্ম আগমন শুনি আনন্দিত মন। আনন্দেতে নানা বাদ্য সবে বাজাইল, শুভক্ষণে ধর্মরাজ পুরে প্রবেশিল। বিজয় পাণ্ডব কথা অমৃত লহরী, কাহার শক্তি ইহা বর্ণিবারে পারি। অবহেলে শুনে যেন সকল সংসার, কাশীরাম দাস কহে রচিয়া পয়ার। অপূর্ব ভারত কথা পুরাণ প্রধান, এত দূরে নারী পর্ব হইল সমাধান।